হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ওম আয়ুর্বেদ ময়নাগুড়িতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আয়ুর্বেদিক ক্লাসিক্যাল মেডিসিন বাসাবলেহ নিয়ে। এই ওষুধের কোনো সাইড এফেক্ট নেই। বন্ধুরা, এই বাসাবলেহ ওষুধটি হাঁপানি, শ্বাসকষ্টের সমস্যা, নতুন ও পুরনো কাশি, কফের সাথে রক্ত বের হওয়া বা রক্তপিত্ত, দুর্গন্ধযুক্ত কফ বের হওয়া, নাক দিয়ে রক্ত পড়া, টিবি বা যক্ষ্মা ইত্যাদি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি কফ বের করে ফুসফুসকে শুদ্ধতা প্রদান করে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব এই ওষুধের কম্পোজিশন নিয়ে। এই ওষুধের মধ্যে রয়েছে বাসক, পিপলি, মিশ্রি, মধু ও ঘি। এই ওষুধের খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্করা 1 থেকে 2 চামচ সকাল সন্ধ্যায় হালকা গরম দুধের সঙ্গে মিশিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।